আসসালামু আলাইকুম। আজকে মায়ের রান্না আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন রেসিপি চিলি চিকেন। চলুন দেখে আসি। আমি এখানে ছোট ছোট করে পরিমাণ মতো মুরগির মাংস নিয়েছি। তার মধ্যে প্রথমে 3 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ গুঁড়া মরিচ, 1টি ডিম, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা দিয়ে সব উপকরণ একসাথে মাখিয়ে নিব। মশলা দিয়ে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর 30 মিনিট ফ্রিজে রেখে দিব। এখানে 6টা লং, 3টা সাদা এলাচ, 1টা দারচিনি, 1 চামচ মৌরি ও 1টা স্টার মশলা সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিয়ে চিলি মশলা বানিয়ে নিব। এখন একটি বাটিতে 5 চামচ টমেটো সস নিব। তারপরে 1 চামচ গ্রিন চিলি সস নিব, 1 চামচ সয়া সস নিব, সাথে 1 চামচ বারবিকিউ সস ও পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিব, যেন রান্নার সময় সমস্যা না হয়। রান্নার কাজে ব্যবহার করার জন্য এবার 1 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিব। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল নিব। তেল গরম হয়ে আসলে মাখানো মুরগির মাংস এক এক করে দিয়ে দিব। মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। মাংসের রং যখন এরকম লাল হবে তখন কড়াই থেকে তুলে নিব। ভাজার পর দেখতে এইরকম হবে। মাংস ভাজার তেলে 4টা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে নিব। তারপর পেঁয়াজের কলি ও পুদিনা পাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, একটু নাড়াচাড়া করে দিয়ে দিব কেটে রাখা ক্যাপসিকাম। তারপরে 2 চামচ রসুন কুচি, 2 চামচ আদা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিব। এখন ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। তারপর সবজির সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এর মধ্যে দিয়ে দিব গুলানো সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন দিব 1 চামচ চিনি। এরপর দিব ব্লেন্ডার করা চিলি মশলা। ঝাল হওয়ার জন্য কেটে রাখা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। রেসিপিটি ঘন হওয়ার জন্য গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। চিলি চিকেন রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন পরিবেশন করব। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।